So, hey guys, welcome back to my YouTube channel, SDP vlog and good morning. और একটা কথা, আজকের যে ভিডিওটা হতে চলেছে পুরো বাংলাতে, সো আজকে পুরো জমে যাবে বস। সো যাই হোক, এই বছর এটা ফার্স্ট ব্লগিং। কিছুদিন আগে যেটা তোমরা ব্লগিংটা দেখেছো ওটা আমার গেল বছরে শ্যুট করা ছিল, তো তোমাদের কাছে এবছরে আমি এই ফার্স্ট টাইম আসছি, তো বাংলাতে নিজের মাতৃভাষায় আমি কথা বলছি। সো তোমাদেরকে আই নো অনেকটা লেট, বাট ইটস ওকে। উইশ ইউ হ্যাপি নিউ ইয়ার টু অল অফ ইউ, অল মাই ফ্যান, অল মাই সাবস্ক্রাইবার, অল অফ ইউ। ঠিক আছে, সো আজকে যেটা প্ল্যান, আজ যেখানে যাচ্ছি সেটা এখন কিচ্ছু বলবো না, যা কিছু বলবো যেতে যেতে বলবো। শুধু এখন যেটা আমি করব সেটা হচ্ছে কিছু জিনিস আমাকে নিতে হবে, যেটা হচ্ছে আমার ইকুইপমেন্টগুলো যেগুলো আমি ইউজ করি, ক্যামেরা অ্যাক্সেসরিজ আর করি, সেগুলো কালকে টোটালি দেখতে পাচ্ছ ওখানে রেডি করা আছে, কিন্তু জাস্ট প্যাকিং করে নিই। আজকে বাইকে না, আজকে রাইডটা, आज राइड और ड्राइव, वेट करो पता लग जाएगा। ठीक है, चलो पहले पैकिंग कर लेते हैं। आज আমার চ্যানেলে দুটো জিনিস নতুন ইন্ট্রোডিউস হবে, সেটা কি তোমরা ভিডিওটা দেখতে থাকো। और মেন ব্লগিং ক্যামেরা আমার এটা সোনি A7C, ওর সাথে আছে 16-35 লেন্স জি মাস্টার, সোনি জি মাস্টার। সো এটা যাচ্ছে, আর মাই ফোন আমার তো এটা থাকবেই। সো এই জিনিসগুলি আপাতত আছে যে নিয়ে যাওয়ার মতন, আজকে আর সেরকম বেসিক্যালি কিছু নিচ্ছি না। তো চলো একবারে দেখা হচ্ছে রোডে, হ্যাঁ রোডে দেখা হচ্ছে। সি ইউ। লিও, May I come in, sir? সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখন আপাতত ড্রাইভ করছি। ইয়েস, আই এম ড্রাইভিং মাই কার, মাই ওন কার, বিকজ আজকে রাইড হলো না, আজকে ড্রাইভ হলো। বললাম না তোমাদের কিছুক্ষণ আগে যে আজকেরটা একটু হটকে হবে। সো ব্ল্যাক প্যান্থারের সাথে বেরিয়ে গেলাম, তোমাদের সাথে ইন্ট্রোডিউস করানো হয়নি, আজকে ইন্ট্রোডিউস করে দেবো ব্ল্যাক প্যান্থারের সাথে। আর যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা নিয়ে বলার মতো বলতে একটা জিনিস, যে এই জায়গাটার খবর আমি সাডেনলি পেয়েছিলাম, বিকজ লাস্ট যে তোমরা ভিডিওটা দেখেছো সেই ভিডিওটা যখন আমি শ্যুট করতে যাচ্ছিলাম দুর্গাপুরে, তখন বেলাদুড়ে আমি দাঁড়িয়েছিলাম, তো নর্মালি চা খাচ্ছিলাম, তো ওখানে একটা দাদার সাথে পরিচয় হয়, দেবমাল্যদা বলে। ঠিক আছে, তো ওই দাদার সাথে পরিচয় হয় এবং কথা কনভারসেশনে আস্তে আস্তে বেরিয়ে আসে যে ওই দাদা উনি একটা ফার্ম করেছেন
ঠিক আছে। তো আমি বললাম কিসের ফার্ম, বিকজ আমি ফার্মে একটু ইন্টারেস্টেড থাকি। সো আমি জিজ্ঞাসা করলাম কিসের ফার্ম, ঠিক আছে। বাট উনি যেটা বললেন আই এম লিটারালি শকড, বিকজ জিনিসটা আমার কাছে খুবই প্রিয় একটা, এবং প্রিয় হলেও কিন্তু এই সাইডে কোথাও নেই। সবচেয়ে মেন ব্যাপার হচ্ছে এই সাইডে কোথাও নেই এটা। তো আমি যখন শুনলাম যে এটা দাদা করেছে, তো আমি তো দাদাকে সঙ্গে সঙ্গে একটাই অফার দিলাম, দাদা একদিন তো আমি আসবোই আপনার ফার্মে। তো তারপর থেকে বাড়ির কারণে বিজি হওয়ার জন্য সেইভাবে আর আসা হয়নি। क्या करते हैं लोग। তো বাড়ির রিজনের জন্য, কিছু ফ্যামিলি ইস্যুর জন্য আসা হয়নি। তো আজকে টাইম পেলাম, বেরিয়ে গেলাম। তো প্রথম ভেবেছিলাম যে ল্যাবেকে নিয়ে আসবো, কিন্তু ওয়েদারটার জন্য বিশেষ করে চলে এলাম ড্রাইভ করার জন্য, বিকজ নতুন নতুন বুঝতে পারছো ড্রাইভ করতে ভালো লাগছে। আর তাছাড়া কিছু ক্যামেরা অ্যাক্সেসরিজ আছে যেটা তোমাদের সাথে ইন্ট্রোডিউস করানো হয়নি, যেটা এবার ফার্স্ট টাইম ইন্ট্রোডিউস হবে, এই ব্লগে ইন্ট্রোডিউস হবে। সো স্টে টিউন, দেখতে থাকো। যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা এখন কিছু বলবো না, ওটা টোটালি সারপ্রাইজ। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আশা করি এখনো পর্যন্ত বাঁকুড়া ফার্স্ট ব্লগ হবে এটা, আই থিঙ্ক, যদি আমি ভুল না হয়ে থাকি। সো চলো আপাতত, বিকজ অলরেডি লেট, 12টাতে ঢোকার কথা ছিল, এখন 12:53 বাজছে। চলে এসছি, আর বেশিক্ষণ লাগবে না। সো চলো গিয়ে দেখা হচ্ছে। Your destination will be on the right. ফাইনালি পৌঁছে গেছি এখন দেবমাল্যদার ফার্মে। ফার্মটা দেখতে পাচ্ছ তোমরা। ওর বুককাপ নেই, ও দেখছি ঠিক আছে, চলো যে এসে এটা দেবরাজ তো? এটা দেবরাজ। দেবরাজ এটা কি সেদিনকে আপনার সাথে যদি দেখা হলো? হ্যাঁ, এই এলো। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। একদম ব্যাপারটাও হবে দাদা। এটা এটা হচ্ছে কিং। কিং এই ও চান করছিল, কারেন্ট চলে গেছে। এটা কামড়াই, একটু মুখের সামনে হাত দেবে। একটু বদমাশ আছে, ছোট এই আছে, বয়সটা কম তো, বয়সটা কম ছোট। ওই জন্য। এটা হচ্ছে দেবরাজ, রেডি হচ্ছে একটা ছোট্ট রাইডের জন্য আমাদের সাথে। হ্যাঁ, ওটা ওই আপনার সাথে যে বললাম না, ও আসছে। না, না, লস হয়ে গেল। আচ্ছা, জিনিসগুলো এগুলো এসছে আপনার গুজরাট থেকে আসে। গুজরাট থেকে? হ্যাঁ, দেখাচ্ছি দাদা। এগুলো আসে গুজরাটে। আমার একজন আছে ভদ্রলোক, যার শুধু ঘোড়ারই দোকান, এইসব এক্সেসরিজের, SLK সুপার লেদার। তো অর্ডার দিয়ে দিয়ে ও পাঠিয়ে দেয়। প্রসেস আছে, এই মাঝেরটা দেওয়া চলে। মাঝেরটা দেওয়া চলবে না, মাঝেরটা দিলে কি হয়, টাইট হয় না জিনিসটা। আচ্ছা, হ্যাঁ, দুটো সাইডের। যদি আপনি কখনো কোথাও রাইডও করেন, হ্যাঁ, তো সবসময় মাঝেরটা ছেড়ে দেবেন। আচ্ছা। আর আমি আজকে লাগিয়ে দিলাম, বাট সবসময় প্রসেস হচ্ছে আগে একটা, এটার একটা, এমনি এমনি করে গলি গলি যেতে হয়, একবার টাইট।
ওয়েটটা ওই দিকে দিতে হবে, ঠিক আছে? তুই ধরে আছিস? ও ঠিক আছে, ঠিক আছে, যা বন্ধ করে আছিস। নাটক ঘুরিয়ে দেখ না। আমাকে একটা লাঠি দে তো, আর ভদ্রলোক একটা লাঠি। তুই একবার ওই বাগান দিবি, ওরা লাঠিটা দে রে, একটা বাগান দিবি। হ্যাঁ বাস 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 বাস। দাঁড় করানো কি করে হবে? ওই দুটো টাইট করে এমনি করে টানবেন, তাহলে দাঁড়িয়ে যাবে। আর যখন হাঁটবে লুজ রাখবেন, ঠিক আছে? এইভাবে লাগামটা তো এইভাবে। আচ্ছা, দুয়াতে কেমন লাগছে বলুন তো?